আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সিএনজি ড্রাইভার সহ বাইকার ভাই যারা আছেন সবাই কিন্তু এখানে দাঁড়িয়ে আছে ট্রিপে আসায়। বাইকের এমন অবস্থা হয়েছে বা সিএনজির এমন অবস্থা হয়েছে যে যাত্রী কোথাও নাই, এমন একটা অবস্থা যে যাত্রী কোথাও নাই। সিএনজি ড্রাইভারগুলোকে দেখেন, তারা একটা যাত্রী পেলে তারা কখনো এরকম কিন্তু করে নাই। তারা কিন্তু বসেছিল, তারা কিন্তু আমরা যারা বাইক চালাই একটা যাত্রী আসলে জড়ো হয়ে থাকি বা বলি যে ভাই কোথায় যাবেন, তারা আমাদের আমাদের মতো কিন্তু তারা এরকম কখনোই কিন্তু করে না। কিন্তু আজকে দেখেন তারা 7-8 জন সিএনজি চালক একসাথে দাঁড়িয়ে আছে, একটা ট্রিপ আসবে এসে এখান থেকে নিয়ে চলে যাবে। অথচ দুর্ভাগ্যবশত এখানে সিএনজি আছে, রিক্সা আছে, আর বাইক দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে বাইক। এই বাইকগুলো এখানে বসে আছে। তো আমি আপনাদেরকে কালকে যে ভিডিওর মাধ্যমে অসুবিধার কথা বলেছিলাম, দেখেন এটা একটা কিন্তু অসুবিধা। আর এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে একটা সিন্ডিকেট। সিন্ডিকেট বলতে তারা হচ্ছে ওইখানে সিরিয়াল দিয়ে তাদের ওইখান থেকে ট্রিপ নিতে হবে। আর এই পাশে হচ্ছে সিরিয়াল ছাড়া বাইক, যারা সিরিয়াল লাগবে না, যাত্রী আসলেই কথা বলে চলে যাবে এখান থেকে। এটা হচ্ছে সিরিয়াল ছাড়া বাইকাররা। এখন আমার কথা হচ্ছে ঢাকা শহরে যে এই যে এরকম পরিস্থিতি, এরকম যে ঘটনা, এই যে দেখতে পাচ্ছেন যে এরা জড়ো হয়ে বসে আছে একদল বাইকাররা, এখানে সিরিয়াল নাম লিখিয়ে তাদের বাইকগুলো আগে চলে যাবে, তারপর আপনার সিরিয়াল আসবে, যখন যাত্রী আসবে তখন যাত্রী নিয়ে আপনি চলে যাবেন। এই সিরিয়ালের বিষয়টা আসলে আমরা মানি না, কোনো বাইকাররাই মানি না। এটা করে কারা জানেন? এটা হচ্ছে ওই এলাকার যারা একটু প্রভাবশালী, যারা একটু দল করে বা যারা একটু মাস্তানি করে, তারা কিন্তু এই সমস্ত কাজগুলো করে, অবিচারের কাজগুলো করে। দেখেন আমরা এখানে দাঁড়িয়ে আছি, ওইখানে আমি দাঁড়াতে গিয়েছিলাম, আমাকে বলল যে এখানে সিরিয়াল দিতে হবে, সিরিয়াল না দিলে আপনারা ওই পাশে যেয়ে দাঁড়ান। তো বাধ্য হয়ে আমি এই পাশে এসে দাঁড়ালাম। তো বন্ধুরা, কালকে যে ভিডিওতে বলেছিলাম যে অনেক অসুবিধা, আসলেই কিন্তু অনেক অসুবিধা। এই সমস্ত অসুবিধা আপনারা ফেস করতে যদি পারেন, সমস্যা নাই, আসেন আপনারা ঢাকা শহরে এসে আপনারা রাইড শেয়ার করেন। তবে আপনারা কন্ট্যাক্টে ভাড়া না মেরে আপনারা পাঠাও অ্যাপস, ওভার অ্যাপস, আরও যে অ্যাপসগুলো আছে সেই অ্যাপস ভিত্তিক ভাড়া যদি মারেন, তাহলে এইরকম অসুবিধায় আপনারা পড়বেন না। এরকম সিরিয়াল দিয়ে দাঁড়ানো লাগবে না। এই যে যারা সিরিয়াল নাম দিচ্ছে, নাম দিয়ে দাঁড়ানো লাগবে না। মোট কথা সুন্দরভাবে আপনারা রাইড শেয়ার করতে পারবেন যদি আপনারা পাঠাও অ্যাপস, উবার অ্যাপস ব্যবহার করে থাকেন। তবে পাঠাওতে একটু উবার অ্যাপসে ভাড়া কম হলেও আপনারা সিকিউরিটি পাচ্ছেন, সুন্দরভাবে আপনারা রাইড শেয়ার করতে পারবেন, কোনো অসুবিধা মোকাবিলা হতে হবে না আপনাদেরকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ডান পাশে, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, এই যে দেখেন এখানেই কিন্তু একটা সিন্ডিকেট আছে। এটা হচ্ছে আবদুল্লাপুর। এখানে সিন্ডিকেটটা বলতে কি, এখানে আপনি বাইক দাঁড়া করাতে পারবেন না, অন্য এলাকার বাইক এখানে এসে দাঁড়াতে পারবে না। কারণ কি, এই এলাকার যে লোকগুলো আছে এই রাস্তার এইখানে তারা জড়ো হয়ে সবাই দাঁড়িয়ে থাকবে। এখানে বসে লুডো খেলবে, আড্ডা দিবে, শয়তানি করবে। একটা যাত্রী যদি আসে, যাত্রীর কাছ থেকে মনে করেন যে 500, 600, 1000 টাকা পর্যন্ত ভাড়া চাইবে, যেখানে 300 টাকার ভাড়া। হ্যাঁ, এই হচ্ছে তাদের অবস্থা। তারপরে চলে আসলাম আরেকটি জায়গায়। সেই জায়গাটা দেখেন, এই যে ভাইয়েরা, রাইডার ভাইয়েরা কীভাবে সিরিয়াল দিয়ে বসে আছে একটি ট্রিপের আশায় রোদের ভিতরে। এরকম কি আপনারা কি বসে থাকতে পারবেন? আপনারা যারা গ্রাম থেকে ঢাকা শহরে রাইড শেয়ার করতে আসতে চাচ্ছেন, তারা আমার এই ভিডিওটা দেখে আপনারা অবশ্যই বুঝবেন যে রাইড শেয়ার করাটা আসলে যে কত কষ্টকর একটা পেশা। তো এরকম কিন্তু বসে থাকতে হয়। দেখেন রৌদ্রের ভিতরে কত বাইকাররা কত কষ্ট করে বসে আছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে একেবারে নিরাশ করব না। আপনারা ঢাকা শহরে আসেন, সমস্যা নাই, আপনারা রাইড শেয়ার করেন, কিন্তু আপনারা কন্ট্যাক্টে কখনো ভাড়া মারবেন না। কন্ট্যাক্টে ভাড়া মারলে কিন্তু এরকম বসে থাকতে হবে, হ্যাঁ, হয়রানি হতে হবে।
আর যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। এই ছিল আমার আজকের ভিডিও।